আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো। আজ আমি আপনাদের সাথে অসম্ভব মজার চিকেন সালাদের রেসিপি শেয়ার করব। তো খুবই হেলদি আর টেস্টি এই সালাডটা কিন্তু আপনারা ডায়েটের জন্য তৈরি করে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। এই সালাডটা আমি কিভাবে তৈরি করছি দেখে নিন। তো চিকেন সালাদ তৈরি করার জন্য এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি হাফ করে। তো এটা কিন্তু হাড় ছাড়ানো মাংস। তো আপনারা চাইলে কিন্তু এখানে মাংসের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। তো মুরগির মাংসের পিসটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর এটাকে ম্যারিনেট করার জন্য এখানে হাফ চা চামচের মতো রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো আদা বাটা। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো লবণ এখানে অবশ্যই স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো চিলি ফ্লেক্স। তো আপনারা চাইলে কিন্তু এখানে চিলি ফ্লেক্সের পরিবর্তে গোলমরিচের গুঁড়োটাও দিয়ে নিতে পারেন। তবে চিলি ফ্লেক্সটা দেবার কারণে খুব চমৎকার একটা ফ্লেভার আসবে। তো চেষ্টা করবেন এখানে চিলি ফ্লেক্সটা দিয়ে নিতে। এখন এই সবগুলো উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নিব মুরগির মাংসের সাথে। তো হাত দিয়ে কিন্তু এটাকে খুব ভালো করে মেখে নিব। যারা ডায়েটের কথা চিন্তা করছেন তারা কিন্তু রাতের ডিনারে এই সালাডটা রাখতে পারেন। তো খুবই টেস্টি আর হেলদি। মশলা আমি খুব ভালো করে মেখে নিয়েছি মাংসের সাথে। এখন এটাকে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব। তো ফিরে আসছি ঠিক 10 মিনিট পর। এখন চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে আমি সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো হাতের কাছে যদি অলিভ অয়েল থাকে তাহলে কিন্তু এখানে আপনার অলিভ অয়েলটা দিয়ে নিতে পারেন। ফ্রাই প্যানে আমি তেলটাকে ভালো করে স্প্রেড করে নিয়েছি আর এ পর্যায়ে এখানে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। তো এখানে মুরগির মাংসটাকে খুব বেশি হাই হিটে ভাজা যাবে না, একেবারে লো আঁচে এটা ভেজে নিতে হবে। তো মাংসটা যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় ঠিক এভাবে ভেজে নেবেন। তো খেয়াল রাখবেন মাংসের ভিতরটা যাতে জুসি থাকে, খুব বেশি ভাজা না হয়ে যায় আর উপরটাও যাতে খুব বেশি ক্রিস্পি না হয়, এভাবে কিন্তু আপনারা ভেজে নেবেন। তো মাংসটা যাতে ভালোভাবে সিদ্ধ হয় এভাবেই কিন্তু ভেজে নিতে হবে। তো দুই সাইডই আমি খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো এই মাংসটা ভেজে নিতে কিন্তু প্রায় 7 থেকে 8 মিনিটের মতো সময় লাগবে। একেবারে লো আঁচে ভেজে নেবেন, কোনো রকমের ঢাকনা দেবার প্রয়োজন নেই। তো এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন একটা টুথপিক দিয়ে আমি চেক করে নিচ্ছি। তো মাংসটা ভালোভাবে সিদ্ধ হলে কিন্তু টুথপিক দিয়ে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এখন এটাকে একটা প্লেটে তুলে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে আমি মাংসটাকে স্লাইস করে কেটে নেব। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি মাংসটা কিভাবে সিদ্ধ হয়েছে। তো দেখুন মাংসের ভেতরটা কিন্তু সাদা হয়ে গেছে, কোনো রকমের পিঙ্ক ভাব নেই। তার মানে মাংসটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো আমি এভাবে স্লাইস করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এর থেকেও ছোট করে কেটে নিতে পারেন। তো এই স্লাইসগুলো একটু বড় মনে হয়েছে তাই এটাকে কিন্তু 2 ভাগ করে কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এর থেকেও ছোট করে কেটে নিতে পারেন। তো মুরগির মাংসের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। তো এটা আমি কেটে নিয়েছি, এখন এটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো আপনারা কিন্তু ঠিক এভাবে মুরগির মাংসটা কেটে নেবেন। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি আর এখানে একটা মিক্সিং বোল নিয়েছি আর মেজারমেন্ট কাপের হাফ কাপের মতো টক দই দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু টক দইয়ের ভিতরে কোনো রকমের পানি থাকা যাবে না, পানিটা খুব ভালো করে ঝরিয়ে নেবেন। তো এই সালাদের ড্রেসিংটা তৈরি করার জন্য কিন্তু অবশ্যই ফ্রেশ দেখে টক দইটা নিয়ে নেবেন, তাহলে কিন্তু এর টেস্ট অনেক বেড়ে যাবে। আর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচের মতো মেয়োনিজ। তো সালাদের পরিমাণটা বেশি হলে কিন্তু এখানে আপনারা মেয়োনিজ আর টক দইয়ের পরিমাণটা একটু বেশি করে দিয়ে নেবেন। এখন এখানে হাফ চা চামচের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি, বা এর থেকে কম হবে এই লেবুর রসের পরিমাণ। তো 1 স্লাইসের মতো লেবুর রস এখানে দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ লবণ এখানে কিন্তু অবশ্যই স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়াও সামান্য পরিমাণ। তো এটা আমি ফ্লেভারের জন্য দিয়ে নিয়েছি। তো চেষ্টা করবেন এখানে গোলমরিচের গুঁড়াটা দিয়ে নিতে। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো এখানে একটার মতো টমেটো আমি কুচি করে নিয়েছি কিউব করে। দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের শসার অর্ধেকটার মতো। তো একটু কচি দেখে শসাটা নিয়ে নেবেন, তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। তো শসাটাকে আমি মোটা করে স্লাইস করে কেটে নিয়েছি আর মাঝখান থেকে ভাগ করে নিয়েছি। তো এগুলো কিন্তু আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ গাজর। তো গাজরটাকে আমি একটু ভালো করে কুচি করে নিয়েছি স্লাইস করে। এরপর এখানে দিয়ে দিচ্ছি সবুজ আঙুর। তো এখানে আমি আমার প্রয়োজন মতো দিয়ে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো দিয়ে নিতে পারেন।
তো চাইলে আপনারা এখানে আঙুরের পরিবর্তে আপেল কুচিও দিয়ে নিতে পারেন। এখন মাংসের স্লাইসগুলো দিয়ে দিচ্ছি, আর সবশেষে দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচের মতো ধনেপাতা কুচি। চাইলে কিন্তু এখানে আপনারা লেটুস পাতা কুচি দিয়ে নিতে পারেন বা ফ্রেশ বাঁধাকপি কুচিও দিয়ে নিতে পারেন। তো হাতের কাছে যেটা থাকে সেটাই দিয়ে নেবেন। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। তো সালাডটা অনেক বেশি হেলদি, তাই এর ড্রেসিংটাও কিন্তু হেলদি হওয়া চাই। তো এখানে আপনারা চাইলে কিন্তু সামান্য পরিমাণ অলিভ অয়েল দিয়ে নিতে পারেন, যদি হাতের কাছে থাকে তাহলে দিয়ে দিবেন। তো দেখুন এটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিব। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তো খুবই মজার এই চিকেন স্যালাডটা কিন্তু আপনারা যে কোনো সময়ের জন্য তৈরি করে নিতে পারেন। তো শুধুমাত্র ডিনারের জন্য না, চাইলে কিন্তু এটা আপনারা লাঞ্চের জন্য তৈরি করে নিতে পারেন। তো এই রেসিপিটা একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা হবে, খুবই মজার। তো অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। তো খুবই মজার আর হেলদি চিকেন সালাদের রেসিপি আজ এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও দেখতে পান। আল্লাহ হাফেজ।